What's up guys, welcome to my another new motor blog video and আমরা আজকে যাচ্ছি সাতক্ষীরা জেলা কলারোয়া উপজেলা মঠবাড়ি গ্রামে and সেখানে আমরা যাচ্ছি মোটর ব্লগে। বাই দ্য ওয়ে আমার লাইফের ফার্স্ট মোটর ব্লগ। তো চলুন দেখতে দেখতে উপভোগ করতে থাকুন আমাদের পুরো ভিডিওটি। লেটস গো। তো বন্ধুরা, গ্রামের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। চলুন কিছু সিনেমাটিক শট দেখে নেওয়া যাক। Pick apart your every word, push it down like I'm unconcerned. I've been damaged and it shows. When can you tell? Wait until you find me, call my blood. তো বন্ধুরা, অনেক কষ্টের পরে চলে আসলাম আমাদের সেই মঠবাড়ি, যেখানে আসার কথা ছিল এখানেই। রাস্তাটা প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে গুগল ম্যাপ দেখে অনেক কষ্ট করে চলে আসছি। তো বন্ধুরা, এখানে অনেক সিনেমাটিক শট নিয়ে নিছি, চলুন সেগুলো দেখে আসবো। ততক্ষণে আমাদের সাথে ভিডিওটি উপভোগ করতে থাকুন। লেটস গো। কিছু কথার পিঠে কথা তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি বিনিময় চোখে চোখে, মনে মনে রয় ব্যাকুলতা। আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে। আমায় রেখো প্রিয় প্রহরে, যখনই মন কেমন করে। তো বন্ধুরা, বিশাল আকারের এই মঠ মন্দিরটি সম্পর্কে কিছু তথ্য জেনে আসা যাক। ধারণা করা হয় এটি প্রায় 450 বছর আগে তৈরি। 60 ফুট উঁচু টেরাকোটা ফলকখচিত পিরামিড আকৃতির এই মঠ মন্দিরটি প্রাচীন স্থাপত্যের আজও নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। তবে এই মন্দিরটির পূর্ণাঙ্গ ইতিহাস জানা যায়নি। তবে এটুকু জানা যায় যে বাংলা 1208 সনে রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। বিশাল এই মন্দিরটি ছোট ছোট পাতলা ইট টেরাকোটা ফলক দিয়ে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এই বিশাল আকৃতির মঠবাড়ির মঠ মন্দিরের কিছু সিনেমাটিক ড্রোন শট দেখে নেওয়া যাক। ততক্ষণে দেখতে থাকুন আমাদের সাথে পুরো ভিডিওটি এবং এনজয় করতে থাকুন। লেটস গো। I've been waking up alone. You left me here hours ago. Obsessively check my phone. Do you even know? Pick apart your every word, push it down like I'm unconcerned. I've been damaged and it shows. When can you tell? Wait until you find me, call my bluff. Counting down the days till you realize I'll never be enough. Made myself a mess again. Keep it all locked up in my head. I know you handle it well, and you know I don't. Doesn't bother you a bit. Contorting myself, make it fit.
don't. Wait until you finally call me back. Counting down the days till you realize I'll never be enough. Made myself a mess again. Keep it all locked up in my head. I know you handle it well, and you know I don't. Doesn't bother you a bit. Controlling myself, make it fit. I'll still be anxious as hell. Do you even know? I can't really help this shit. I'm so hyper vigilant. I admit it, I'm taking score. তো বন্ধুরা, ওভারঅল সব দিক থেকে আজকের ট্যুরটি আমাদের কাছে অনেক ইন্টারেস্টিং ছিল এবং আপনারাও এখানে আসার ট্রাই করবেন। সাতক্ষীরা সদর থেকে আর কি কলারোয়া রাস্তাটা যেটা চলে গেছে এবং কলারোয়া থানার পাশ দিয়ে এই রাস্তাটা সোজা চলে গেছে। Down the days till you realize I'll never be enough. Made myself a mess again. Keep it all locked up in my head. I know you handle it well, and you know I don't. Doesn't bother you a bit. Controlling myself, make it fit. I'll still be anxious as hell. Do you even know? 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 Myself a mess again. Keep it all locked up in my head. I know you handle it well, and you know I don't. And you know I don't. তো বন্ধুরা, আজকের ট্যুরটি আমাদের কাছে অনেক সুন্দর ছিল এবং জায়গাটাও অনেক সুন্দর। সাতক্ষীরার মানুষ যারা আছেন তারা অবশ্যই এখানে যাবেন একবার হইলেও। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আবার কোনো পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণে আলবিদা।